হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু midphone.com। আজকে যে অ্যাপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি প্র্যাঙ্ক অ্যাপ। এই অ্যাপটি দিয়ে আপনি আপনার ঘরের ভিতর, আপনার আপনার ফ্ল্যাটের ভিতর যারা থাকে তাদেরকে চমকে দিতে পারবেন। লাইক যদি এমন হয় যে আপনি আপনার ফোনটি দিয়ে আপনার বাসার যে কর্নিং বেলটি আছে সেটি বাজিয়ে দিলেন। হ্যাঁ, তাহলে দেখা গেল আপনার ছোট ভাই অথবা ছোট বোন ভাববে যে আসলে কর্নিং বেল বেজেছে। তখন তারা দৌড়ে যাবে, দরজার পাশে গিয়ে দেখবে আসলে কেউ নেই। তো এটা কিভাবে করা সম্ভব? তো এর জন্য ডোর বেল নামে একটি অ্যাপ আছে, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে আগে এটা দেখাচ্ছি। দেখেন, আমি এখানে যদি ক্লিক করি তাহলে কি হয়। বাহ, দুর্দান্ত একটা অ্যাপ। আপনি এটা দিয়ে আপনার ছোট ভাই বোনকে একদম বোকা বানিয়ে ফেলতে পারবেন। তারা আসলে দৌড়ে যাবে, দরজার কাছে গিয়ে দেখবে আসলে দরজার তো কর্নিং বেল বাজেনি। তো আসলে এটা তো বেজেছে আপনার ফোনের ভিতর। তো এইভাবে আপনি আপনার ছোট ভাই বোনের সাথে মজা করতে পারেন। তো আপনার যদি বাসায় এই বিলটা না থাকে, আরো দেখেন এখানে আরো কয়েকটা আছে। এটা হচ্ছে টেলিফোন, আরো আছে। তো এই প্র্যাঙ্ক অ্যাপটা আপনি আপনার ফোনে ইনস্টল করে নিতে পারবেন। নিয়ে আপনি আপনার প্রতিবেশীদেরকে বোকা বানাতে পারবেন এই অ্যাপটি দিয়ে। আপনার বন্ধুকেও আপনি ইচ্ছে করলে বোকা বানাতে পারেন এটি দিয়ে। তো এটি করার জন্য আপনাকে কি করতে হবে? প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে ডোর বেল। লাইক এখানে দেখেন লেখা আছে ডোর বেল। তো এই ডোর বেল লিখে ইনস্টল করে নেবেন এটা। দেখেন এখানে যদি এটা প্র্যাঙ্ক লেখার পরে আমাদের এখানে এসেছিল। তো আমরা এখানে লিখবো ডোর বেল। তো ডোর বেল লেখার পর এটা চলে এসেছে। ওয়াও, এই যে দেখেন 3 নাম্বারটা। তো 3 নাম্বারটা এটা আমরা ওপেন করেছি। ওপেন করার পর এখানে ক্লিক করবেন, তাহলে কর্নিং বেলটা বেজে উঠবে। তো ডিয়ার ভিউয়ার্স, যদি আমার এই ছোটোখাটো টিপসটা প্র্যাঙ্ক অ্যাপটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা, আমার এই ভিডিওটার নিচে লাইক বাটনে একটা ক্লিক করবেন, আমার ভিডিওটাতে লাইক দিবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম মজার মজার আরও টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে খোদা হাফেজ।